আসসালামু আলাইকুম এভরিওয়ান, এনিনাস ইজি রেসিপিতে আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকে এই পর্বটি দেখার জন্য। ঘরে যদি ডিম আর মুড়ি থাকে তাহলে চটজলদি একটি নাস্তা বানানো যেতে পারে। আজ আমি সেই নাস্তাটি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন নাস্তাটি বানাতে থাকি। প্রথমে আমি চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন। আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা করে নেড়ে নিচ্ছি, অনেক বেশি ভাজবো না, অল্প করে ভাজলেই হবে। আর এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তারপর আমি আরও একটু নেড়ে নিচ্ছি। তারপর এক সাইড করে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। আপনারা যদি আরও বেশি করে এই মুড়ির নাস্তাটি বানান তাহলে ডিম এবং মুড়ির পরিমাণটা বাড়িয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তারপর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ দিয়ে আমি এই ডিমটাকে ঝরঝরে করে ভেজে নিব, সেজন্য আমি এভাবে হালকা করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এই ডিমটা ঝরঝরে হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নেড়ে নিলেই ডিমটা ঝরঝরে হয়ে যাবে। আর যখন ডিম ঝরঝরে হয়ে যাবে তখন আমি পেঁয়াজের সাথে ডিমটা মিশিয়ে নিচ্ছি। এভাবে করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন দেখব ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন এখানে আমি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। খুব বেশি একটা নাড়তে হবে না, কিছুক্ষণ নাড়লেই হয়ে যাবে। আর এখানে 1 কাপ পরিমাণ মুড়ি দিয়ে দিলাম। মুড়িটা দিয়ে আমি ঝটপট এটাকে নেড়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এভাবে করে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। তারপর এখানে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই সরিষার তেলটা উপর দিয়ে দিলে খেতে খুবই ভালো লাগে, সেজন্য। তারপর আমি আবারও নেড়ে নিচ্ছি। এবার আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে সার্ভ করে নেওয়ার জন্য প্রস্তুত, নামিয়ে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল ঝটপট মুড়ি আর ডিমের নাস্তা। এটা খেতে অসম্ভব মজার হয়। অনেক সময় দেখা যায় ঘরে তেমন একটা কিছু থাকে না, এই ডিম আর মুড়িটা যদি থাকে তাহলে চটজলদি করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।